তোমাকে নিয়ে জীবনে সুখী হতে পারবি না বাবা। বাবা সেই ভাবনায় আমাকে অস্থির করে তুলেছে। কি চেয়েছিল আর কি হলো। তোদের দু ভাইকে ঘিরে আমি কত স্বপ্ন দেখেছিলাম। আমি মনে মনে আশার সৌধ নির্মাণ করেছিলাম। আমার সব শেষ হয়ে গেল। তার জন্যে আমি দায়ী মা, তার জন্যে আমি দায়ী। জমি বরকা দিয়ে তুমি আমাকে লেখাপড়া শিখিয়েছ। লক্ষণের মতো ভাই যে নিজেকে বঞ্চিত করে আমাকে বড় করতে চেয়েছে, কিন্তু আমি তুচ্ছ একটা নারীর কোহকে পড়ে কত ছোট হয়ে গেলাম মা, কত নিচে নেমে গেলাম। প্রতি মুহূর্তে নিজের প্রতিবেশীর ধিক্কার আছে, অনুতাপে অন্তর্ধান্ত হয়ে যাচ্ছে। কাউকে বোঝাতে পারছি না মা। সবই বুঝতে পারছি বহিন, আমি সবই বুঝতে পারছি। সন্তানের মলিন মুখ দেখে মা মা তার অন্তরের ব্যথা বুঝতে পারে। এমনি করে সারা জীবন তুই কাটাতে পারবি না বাবা। মতে বাবাকে বলবি ভালো পাত্রী দেখে আমি আবার তোর বিয়ে দিই। না মা না, আর তা হয় না মা। তোমার কাছে বলতে আজ আমার সংকোচ হচ্ছে, তবু আমি না বলে পারছি না বাবু। অন্য কোন নারীকে আমি আর বিয়ে করতে পারবো না মা। মাগো বড় আঘাত দিলাম তোমার, পারো যদি তুমি তোমার মজিদকে ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও। মা যখন প্রথম সেই সন্তানের মুখ দেখে, তখনই মা তার সন্তানকে ক্ষমা করে দেয় সারা জীবনের মতো। তাই তো নারী সর্বংশ। সব নারী সর্বংশ নয়, শুধু মাই তো সর্বংশ। যে মা ধীরে ধীরে নিজেকে ক্ষয় করে করে তোলে সন্তানকে, সন্তানের মুখে হাসি ফোটাতে, যে মা নিজের প্রাণ তুচ্ছ করে সন্তানের মঙ্গল কামনায়, যে মা প্রতিনিয়ত ভগবানের চরণে বিরতি জানায়, সেই মাই তো শুধু সর্বংশ। কত ব্যথা, কত ব্যথা তোর অন্তরে বাবা। আমি বুঝতে পারছি বাবা, আমি বুঝতে পারছি তুই আমার গৌরবের সন্তান। সেই গৌরবের সন্তান তোমার গৌরবের মুখে খালি মাখিয়ে দিয়েছে মা। ভাইয়ের বিশ্বাস চূর্ণ হয়ে গেছে, অপবাদের বোঝা মাথায় নিয়ে মা ভাইকে ত্যাগ করে আজ আমি স্ত্রীর হাত ধরে কলকাতায় যাচ্ছি সুখের সংসার করতে। সবাই সবাই আমার দিকে বিদায় ধিক্কার বলবে, আমাকে স্তবন বলবে, কিন্তু বিশ্বাস করবো, বিশ্বাস করবো মা, আমি চাইনি, আমি চাইনি। তাকে আমি জানি না বাবা, তাকে আমি জানি না। জানি বলে তোর জন্য আমার দুঃখ হচ্ছে। বৌমা বুঝলো না, বৌমা বুঝলো না কোন ঘরে কার কাছে এসেছিল, চিনতে পারলো না তার স্বামী শাশুড়িকে। তার জন্য সমাজে আমরা এক করে হয়েছি, তবু আমি দমে যাইনি। তোরা দু ভাই সুখে থাকলে আমার শান্তি। আমার কপাল খারাপ, আমি ভগবানের নিষ্ঠুর ইঙ্গিতে সব বাচ্চাল হয়ে গেল। বাবা
বড় দুঃখ সয়ে আমি তোদের দুভাইকে মানুষ করেছি বাবা। মামলার পড়ার খরচ আমি সব জমি মাথা দিয়েছি, লোকের বাড়িতে ধান বেচে আমি সংসার চালিয়েছি। ওরে মহিন, আমার কষ্ট হয়নি বাবা, কষ্ট হয়নি। আমি ভেবেছিলাম তোরা একদিন বড় হবি, লব কুশের মতো তোরা দুভাই আমার পাশে থাকবি। আমি আমি তোমাদের কোনোদিনই ভুলবো না মাগো। তুমি যেভাবে আমাদের গড়ে তুলেছ, তোমাকে আর মিলনকে আমি ভুলে যাবো সেই দিন মাগো, যেদিন তোমার এই মহিন এই পৃথিবীর বুকে আর থাকবে না। বাবা, বাবা রে, তুই আমার কথা বলিস না বাবা, আমার কথা বলিস না। আমি ওখানে শুনতে পারি না, শুনতে পারি না রে। আমি মাগো, আর একটা বেশি পানির কাজের সন্ধান পেয়েছি মাগো। কাজটা হয়ে গেলে তোমাকে আর মিলনকে আমি এখান থেকে নিয়ে যাবো। সাবধানে থাকিস বাবা, সামান্য মাইনে হিসেব করে খরচ করিস, আর সপ্তাহে সপ্তাহে আমার কাছে চিঠি দে বাবা। আমি নিশ্চয়ই দেবো। আমি যেখানে যত দূরে থাকি না কেন, আমার এই অন্তরটা যে